রাজা, জানো কাকুলি, ছোটবেলায় আমরা দুজনে মিলে যে জাম গাছটায় জাম পাড়তাম, একদিন ঝড়ে সেই জাম গাছটাই পড়ে গেল। রাতে জ্যোৎস্না মেখে যে নারকেল গাছটা মাথা তোলাতো, একদিন বজ্রপাতে সেটাও ঝলসে গেল। ওই পূব দিকে যে বড় বট গাছটা ছিল না, যেখানে নানা পাখি এসে বাসা বাঁধত, একদিন দুরন্ত কালবৈশাখী এসে সেটাকে উপড়ে নিয়ে চলে গেল। রাজা, অসহায় হয়ে গেল কত নাম না জানা পাখি। রাজা, রাজা, আমার কথা একবার শোনো রাজা, শোনো। আমাদের মতো কিছু মূর্খ মানুষ জেগে থাকা স্বপ্নটাকে সত্যি করবার জন্য দিন রাত তার পেছনে ছুটে বেড়াই, কিন্তু আমরা বিশ্বাসই করি না যে জেগে থাকা স্বপ্ন কখনো সত্যি হয় না কাকুলি, কখনো সত্যি হয় না। রাজা, ওই আকাশের সূর্যটা মেঘের জন্য আড়াল হয়ে যেতে পারে, কিন্তু জেগে থাকার স্বপ্ন যে সত্যি হয় না। তুমি তুমি শুধু শুধু কষ্ট পাচ্ছ রাজা, শুধু শুধু কষ্ট পাচ্ছ। আমি আমি তোমাকে ছেড়ে যেতে চাই না। ধরে রাখবে এ কথাটাও তো বললে না। রাজা, রাজা, তুমি বিশ্বাস করো রাজা, আমি আমি তোমাকে ভীষণ ভালোবাসি, ভীষণ। কিন্তু আমার কাজ, আমার দায়িত্ব, আমার কর্তব্য। তোমাকে যখন ভালোবেসেছিলাম তখন তোমার কাজ, দায়িত্ব, কর্তব্য সবটাকেই ভালোবাসার দায়িত্ব যে আমার। রাজা, কিন্তু হারিয়ে ফেলবো কখনো আশা করি আমাকে কখনো না। আমাকে তুমি ক্ষমা করে দাও রাজা, আমাকে তুমি ক্ষমা করে দাও। ক্ষমা? রাজা, ছোটবেলায় বাবা মা জন্ম দিয়ে অনাথ করে চলে গেল, তাকে তো ক্ষমাই করে দিলাম। আমার নিজের কাকা আমাকে সম্পত্তি থেকে বেদখল করে বাড়ি থেকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিল, তাকেও তো ক্ষমাই করে দিলাম। ওই ভগবান আমার কপালে সুখটাই লিখতে ভুলে গেল, তাকেও ক্ষমা করে দিলাম। আজ তুমি দিলাম কাকুলি, তোমাকেও ক্ষমা করে দিলাম। রাজা। মন্দিরের ভিতরে বসে থাকা পাথরের মূর্তিটার সাথে আমার আদায় কাজ করার। যদি কখনো তোমার সাথে একবার দেখা হয়, একবার জিজ্ঞাসা করো কাকুলি, আমার জীবন বিনার সুখের সুরগুলো যে তারটায় বাঁধা, সামান্য স্পর্শে কেন ছিঁড়ে যায়, কেন ছিঁড়ে? রাজা, এত বড় আকাশ তলে জীবন কেনে ছোট, পিড়িতে বুনো দিকে জোরে ফোটো। এত বড় আকাশ তলে জীবন কেনে ছোট, পিড়িতে বুনো দিকে জোরে চাঁদ নিষ্পাপ কাকলি, নিষ্কলঙ্ক,